সকালটা অদ্ভুত নির্জন। গায়ের কাঁচা রাস্তা ধুলোতে ডুবে আছে। সেই রাস্তায় দাঁড়িয়ে এক যুবক, রুদ্র, ভাঙা লুঙ্গি, রোদে পোড়া শরীর। তার চোখে শুধু কষ্টের ধুলো। নির্বাক আকাশের দিকে তাকিয়ে সে মনে মনে বলে, আর কত কষ্ট দিলে গো ভাগ্য, আর কত। চাষির পরিবার, এক মাটির ঘর, এক অসুস্থ মা, শুকিয়ে যাওয়া জমি, এই নিয়েই চলছিল জীবন। গ্রামের মানুষ তাকে দেখে মজা নিত। একদিন বেলা শেষে মাঠে দাঁড়িয়ে কাজ করতে করতে ক্লান্ত রুদ্র হঠাৎ হোঁচট খেল। কাদা লেগে থাকা জমিতে পড়ে মাথা তুলতেই সে শুনল, এত ন্যাকামি কদিন চলবি রে রুদ্র? তোর চাষে কি ফসল জন্মাবে? মাটি না, তোর কপালটাই শুকনা। রুদ্র মাথা নিচু করল, কিন্তু ভেতরে এক আগুন জ্বলে উঠল। সেই রাতে ঘরে তেলের প্রদীপ প্রায় নিভে গিয়েছিল। মা মাটির হাঁড়ি চুলোর ধারে রেখে ছোট্ট নিঃশ্বাস ফেলে বললেন, বাপ, বাড়িতে চাল নাই, ডাল নাই, তুই বলো কি দিয়ে চলবো? রুদ্র চোখ চেপে ধরল, গলায় কম্পন। মা, আমি কসম খাইলাম এই ঘরে আর অভাব ঢুকতে দেব না। দেখবা একদিন সুখে থাকবি। পরের দিন ভোরে রুদ্র শহরের বাজারে গেল। পকেটে মায়ের জমানো অল্প কিছু টাকা। বীজের দোকানদার টেবিলে হাত ঠুকে বলল, কম টাকায় ভালো বীজ চাইলে ভুলে যা, বুঝেছ? রুদ্র টাকা টেবিলে রেখে ধীরে বলল, টাকা কম, কিন্তু আশা অনেক। দাও যতটুকু পাও। এইবার রুদ্র বদলে গেল। বৃষ্টি যেদিন এলো, সে মাঠে দাঁড়িয়ে হাতে বীজ ছড়িয়ে দিল মনের সব আশা দিয়ে। দিন যায়, রাত যায়। অবশেষে এক ভোরে রুদ্র দৌড়াতে দৌড়াতে ঘরে ঢুকে চিৎকার করে, মা, মা, ওঠো, চোখে দেখো, গাছ উঠছে। মা, গাছ উঠছে। মায়ের চোখে জল। তিনি উঠতে উঠতে বললেন, ওরে বাপ, তোর হাতের মাটি আবার বাঁচল গো। ধীরে ধীরে জমি সবুজে ভরে উঠল। লোকজন এখন রুদ্রকে দেখে থেমে দাঁড়ায়। রুদ্র রে, ছোট ভাবছিলাম, ভুল হইছে। মানুষের বিশ্বাসই তার আসল শক্তি। রুদ্র এখন সম্মানিত চাষি। বড় কৃষি মেলায় তার ধানের নাম ঘোষণা হয়। মেয়েরা তাকে দেখে হাসে। আর সেই মেয়েদের মাঝে দাঁড়ানো প্রিয়া, যে রুদ্রের পরিশ্রমের গল্প শুনে অবাক। তোমার মতো মানুষের সঙ্গে জীবন কাটালে দুঃখ গান হয়ে যায় রুদ্র। রুদ্র নরম হাসি দিয়ে উত্তর দিল, আমার সুখ তোর হাসিতেই। চল, নতুন জীবন শুরু করি। বিয়ে হলো, সংসার হলো। এক সময়ের গরিব রুদ্র এখন গ্রামের সবচেয়ে সফল চাষিদের একজন। তার মাঠে বাতাসে দোলে সোনালি ধান, ঘরে মা হাসে, প্রিয়া হাসে, আর রুদ্রের মুখে সেই পুরনো লড়াইয়ের গর্ব।